রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পড়ে পড়ায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হিরো মাঠের পথে ধেনু চলে ওড়িয়ে বকুর রেনু, হিরো আঙিনাতে ব্রজের বধু দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে, ওরে শাম মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কুলে, খাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হিরো কুঞ্জবনে নাচে ময়ূর কলাপ খানি তুলে, ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মুড়ে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুল রাশি দিবে নিপু শিখায় কোশি, যবে দক্ষিণ পায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক, যদি ননী ছানা গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপ বালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আধারম মধুরম বদনম মধুরম নয়নম মধুরম হাসিতম